It's Joseph Nasib back with another video. So today I'm trying to make something new. So a friend of mine is gonna buy his first bike. I don't know which bike it is. So I thought, why not start my channel by buying my friend's first brand new bike vlogs. Okay. It's already 5:22, and my friend just called me and tell me that he'll come and meet me in the showroom, so I'll be going there and stay with me. So guys, I think this is the showroom that he told me to go to. It's a Kiwi showroom near Sharapara. He just called me and told me that he'll be coming in 5 to 10 minutes, so I'll let you know. So Anik, how are you feeling with your bike? 5 বছরের হয় না, 2 বছরই করো। 2 বছর করলে আমি শুনেন, আমি বলি কোনো আপনার ঝামেলা নাই। 2 বছর করলে আবার যখন এই 2 বছর মেয়াদ শেষ হয়ে যাবে, তখন আবার 2 বছর মেয়াদের আগে যে বিয়েতে যে নেক্সট টোকেনটা দিলে আপনাকে আবার 150 টাকা দিলে আবার 2 বছর মেয়াদ ধরে একটা কাগজ। এভাবে করে 4 বার দিলে আপনার 10 বছর শেষ হয়ে টাকা শেষ। So Anik, how are you feeling with your bike? আজকে কোনো কথা হবে না, জাস্ট খালি বাইক না মজা কেমন লাগছে? Austin, tell me the specification of this bike. Specification box. Oh, বাইকটা সবচেয়ে বেশি ভালো লাগছে আমার এই যে instrument console. এটা সবচেয়ে ভালো লাগছে। বল, লুকটা জোস, ঠিক আছে। এনালগ থেকে পুরো ডিজিটাল, জোস একটা কম্বিনেশন। আর বেশি হইলো এই বাইকটা অনেক কমফোর্টেবল, চাকা মানে আবার এখানে গিয়ার পজিশন ইন্ডিকেটর আছে তো এই সবকিছুই মোটামুটি ভালো। স্টাইলিশ আছে, এত কম দামের ভিতরে স্টাইলিশ বাইক। প্রাইস কত? 1,24,000। আচ্ছা, ডিসকাউন্ট দিয়ে কিছু কম। এই দাম দূর থেকে দেখা যাচ্ছে না। এই তো আমি নিজের বাইকেও যেন ভিডিও করি নাই। এখন তো অলরেডি টেস্ট কর, একটু ড্রাইভ কর, শোন। So all the payment has been done and he's now refilling the fuel. 12 লিটার। অনিক কেমন চালায়? হ্যাঁ, জোরে গো। ভালোই, খারাপ না।